আপনি যদি আপনার ভিডিও সাউন্ড কোয়ালিটি এমন করতে চান, তবে আজকের ভিডিওটি আপনার জন্য। আসসালামু আলাইকুম, আশা করি সবাই আল্লাহর মতো অনেক ভালো আছেন। টাইটেল থাম্বনেল দেখে অবশ্যই বুঝে গেছেন আজকে আমরা কোন বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি। আমরা অনেকেই ইউটিউবে ভিডিও কিংবা ফেসবুকে ভিডিও বানাই, তখন সাউন্ডগুলো কিন্তু আমাদের খুব বাজে আসে। আমরা সবাই চাই যে একটা প্রপার ক্লিয়ার সাউন্ড যাতে আমরা দিতে পারি। আমাদের সবারই একই চেষ্টা থাকে, আর আমাদের মধ্যে ম্যাক্সিমাম ক্রিয়েটর কিন্তু মোবাইল দিয়ে ভিডিও বানায়, যার ফলে মাইক্রোফোনের মতো সাউন্ড কোয়ালিটি হয় না। তো এটা নিয়ে অনেকে প্যারা খায়। এমনও দেখা যায় যে আমরা যখন ভয়েস ওভার করি, ভিডিওতে ঠিক মতো সাউন্ড আসে না, কিংবা সাউন্ড এলেও চতুর্দিকের আওয়াজগুলো অনেক ঝামেলা করে। তো প্রত্যেকটা ক্রিয়েটরে চায় তার ভিডিওর সাউন্ড যেন ভেজাল মুক্ত হোক, ফরমালিন মুক্ত হোক, ঝামেলা মুক্ত হোক। আমিও চাই, আপনিও চান, কিন্তু চাইলেই কি সবকিছু সম্ভব? তবে হ্যাঁ, কিছু কিছু ক্ষেত্রে অবশ্যই সম্ভব। আপনি চাইলে আপনার ভিডিও সাউন্ড কোয়ালিটি আমার ভিডিও সাউন্ড কোয়ালিটির মতো করতে পারবেন খুব সহজে। কিভাবে করবেন আমি দেখিয়ে দিচ্ছি। আর ভিডিও শুরুতে একটাই অনুরোধ, যারা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ যারা ফলো করেন নাই অবশ্যই ফলো করে রাখবেন। তো কথা না বাড়িয়ে ভিডিও শুরু করি। সাধারণত আমাদের সবার ভিডিও কিন্তু MP4 আকারে থাকে, তো ওই ভিডিওকে MP3-তে কনভার্ট করতে হবে। এখন MP4 থেকে MP3-তে কীভাবে কনভার্ট করবেন? কনভার্ট করার জন্য একটি কনভার্টার অ্যাপস ডাউনলোড করতে হবে, যেটা প্লে স্টোরে পেয়ে যাবেন। আর অবশ্যই প্লে স্টোরে গিয়ে সার্চ করবেন MP3 ভিডিও কনভার্টার। আমি যেটা ডাউনলোড করছি ওটার মধ্যে খুব ইজি, আমি আগে থেকে ইউজ করি, তো ওই অ্যাপসটা ভালোই কাজ করে। আপনারা চাইলে ওটা ডাউনলোড করে নিতে পারেন। এরপর যখন ওটা ডাউনলোড হয়ে যাবে, সিম্পলি ওটার মধ্যে প্রবেশ করবেন। প্রবেশ করার পর ওই অ্যাপসের মধ্যে আপনি আপনার ভিডিওটি ইম্পোর্ট করবেন। আপনি আপনার ইম্পোর্টকৃত ভিডিওর অডিও ক্লিয়ারলি পেয়ে যাবেন। এরপর MP4 থেকে MP3 ভিডিও কনভার্টিং এর কাজ শেষ। এবার যে কোনো একটা ব্রাউজারে প্রবেশ করবেন। আমি গুগল ক্রোম ব্রাউজারে প্রবেশ করলাম, আপনারা চাইলে অন্যান্য ব্রাউজারে প্রবেশ করতে পারেন। আমি ক্রোম ব্রাউজারে গিয়ে সার্চ করব অ্যাডোবি পডকাস্ট। তো এই সাইটে যখন প্রবেশ করবেন, তখন অবশ্যই এই সাইটটি সাইন আপ করে নিতে হবে। যেভাবে আমরা ফেসবুক, ইনস্টাগ্রাম কিংবা অন্যান্য সাইট যেভাবে লগ ইন করি বা সাইন আপ করি, ঠিক একইভাবে এই সাইটেও সাইন আপ কিংবা লগ ইন করে নিতে হবে। সাইন আপের ক্ষেত্রে আপনার ফেসবুক অ্যাকাউন্ট কিংবা জিমেল অ্যাকাউন্ট খুঁজতে পারে। আপনার কাছে যেটা ভালো লাগে ওটা দিয়ে সাইন আপ করে নিতে পারেন। তবে জিমেল দিয়ে সাইন আপ করা খুব ইজি, আপনি ওটা দিয়ে করে নিয়েন। সাইন আপ হয়ে গেলে এখানে আপনাকে MP3 আকারে যে কোনো ফাইল আপলোড করার জন্য বলবে, যেটা ডিউরেশন অবশ্যই 1 ঘন্টার ভিতরে হবে। আর সেই ফাইলটা তারা যখন নয়েজ রিডিউস করবে, সেটা সর্বোচ্চ 500 MB মতো হতে পারে। তো সিম্পলি MP3 ভিডিও কনভার্টারে যেই MP3 কনভার্ট করছিলেন ওইটা এখানে আপলোড করে দিবেন। আপলোড করার পরপর কিন্তু নয়েজ রিডিউস হবে না। আমার ভিডিওটা অল্প কয়েক মিনিটের ছিল, এটাও অনেক লম্বা সময় নিছে, যদিও আমি ক্রপ করে দিছি। তো আপনারা যখন MP3 আপলোড করবেন, ভিডিওর ডিউরেশন অনুযায়ী কিন্তু সময়টা নেবে। তো আমার ভিডিওর নয়েজ রিডিউস হয়ে গেছে, এবং আপনারা দেখতে পাচ্ছেন আগে সেটা ছিল 3 MB সামথিং, আর এখন সেটা 30 MB সামথিং হয়ে গেছে। নয়েজ রিডিউস যখন করবেন এবং সেটা যখন ডাউনলোড করবেন, ডাউনলোড করার পর পার্থক্যটা আপনি আপনার ফাইল ম্যানেজারে গিয়ে দেখে নেবেন। এরপর রিনেম করে যে কোনো একটা নাম দিতে পারেন, যাতে খুব সহজে সেটা খুঁজে পান। এবং সর্বশেষ ক্যাপকাটে যেভাবে অন্যান্য গান অ্যাড করেন, ঠিক ওই রকম ভাবে ভয়েসটাও অ্যাড করে নেবেন, এবং আপনি পেয়ে যাবেন প্রপার একটা সাউন্ড। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই ছিল। আশা করি সবাই বুঝতে পারছেন। ইন ফিউচার কোনো ঝামেলা হবে না সাউন্ড কোয়ালিটি মেনটেন করতে। যাওয়ার সময় হয়ে গেছে। আমার চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। ভিডিওটি হেল্পফুল হলে ভিডিওতে লাইক করবেন। আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। পরবর্তী কোন ভিডিও নিয়ে আসবো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।